ওই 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 এটা কি হচ্ছে? কি করছো? দূর উঠে পড়ো। একটা পাপ্পি বিউটি এসে গেছে জাগাতে, যে বিউটি পাপ্পি দিতে এসে গেছে। আরে ওঠো, আমি বিছানা তুলবো। দূর, আমার কাজে দেরি হচ্ছে। আমার তোমার সানডে কি আমারও সানডে? তাহলে চলো চলো। ছাই বিউটি, বিউটিকে দেখো মেশিনের মধ্যে ঢুকে গেছে। মেশিনে শুয়ে পড়েছে। খেয়ে দেওয়ার কাজ নেই। বাপ রে বাপ, মেশিনে ঢুকিয়ে দিয়েছে। হেয়ার ওয়াশ করলাম, কারণ বলেছিলাম আমার শ্যাম্পু শেষ, শ্যাম্পু তারপর আনা হলো। এত কুড়েমি, অনেক চিন্তা করে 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 মানে মন হলো যে চলো 6টার সময় যাবো আমি স্নান করতে, কারণ সকালে অফিসে মানে ভেজা চুল নিয়ে যাওয়া, অত ভোরবেলা স্নান করে খুব অসুবিধা হয়। এর জন্য এখন স্নানটা সেরে নিলাম। আর তাহলে আমাকে মাথা ভেজাতে হবে না কালকে সকালে উঠে। তো এবারে চা ফা খাওয়া হয়ে গেছে। এবার আমি প্রাকৃতকে পড়তে বসবো, সন্ধে দেবো। প্রাকৃত খেলে টেলে এসে এই যে শুয়ে পড়েছে, আবার শুয়ে পড়েছে। সো ফ্রেন্ডস, সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন প্রাকৃতকে বসাবো পড়াতে। ভাবছি মাঝে কিছু শর্টস তৈরি করবো, জানি না হবির সাথে কিছু শর্টস তৈরি করার ইচ্ছা আছে, কারণ আজকে একটা সানডে থাকে, ওখানে আমরা একটুখানি মানে শর্টস তৈরি করতে পারি। জানি না যে করতে পারবো কিনা, ইচ্ছা তো আছে।